হলো? যা বাথরুমে যা। ওঠ ওঠ। আরে একটা অসভ্যতার সীমা থাকে, তুই আমার সামনে আসিস কেন? দাঁড়া, এসব করছিস ডাক্তার কাছে? কি করছিস? একটু গ্যাস হয়ে গেছে আমার। তখন মিনিটে কার হয়? মিনিটে কার হয়? হ্যালো গাইস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। তোমরা দেখছো শুভসুস্মিতার লাইভ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে একটা প্র্যাঙ্ক করতে যাচ্ছি, আর প্র্যাঙ্কটা করবো সুস্মিতার ওপর। তোমরা জানোই যে ওর ওপরই আমি বেশি প্র্যাঙ্ক করি, আর বেশি কথা বাড়াবো না। আজকে প্র্যাঙ্কটা আমার বলতেও মানে কেমন একটা লাগছে, হাসিও লাগছে। আর যেটা প্র্যাঙ্কটা মানে ওর সামনে গিয়ে আমি একটু বাংলা ভাষায় একটু বাতকম্য করবো, শুদ্ধ ভাষায়। ঠিক আছে, তোমরা বুঝে নাও কী হতে চলেছে প্র্যাঙ্কটা। আর এই যে মোবাইল, এই ফোনটা দিয়েই আর কি মানে আমি আওয়াজটা চালাবো। ঠিক আছে, ফোনটা উড়ি, আর মায়ের ফোনটা ওর কাছে আছে, ওর ফোনটা আমার কাছে আছে। ঠিক আছে, এই ফোনটা দিয়ে আর কি সাউন্ডটা চালিয়ে সব করবো। আর তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আমি বলে দিই, আর আমাদের একটা নতুন চ্যানেল আছে যে ব্লগ অফ শুভসুস্মিতা, ওটা আমাদের ডিসক্রিপশানে দেওয়া থাকবে। ঠিক আছে, তো তোমরা গিয়ে একবার চেক করে নিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আর বেশি কথা বলছি না, পুরো ভিডিওটা দেখতে থাকো, চলো। কি রে, তুই এখনো ঘুমাচ্ছিস? কি অবস্থা এগুলো! মানে চেয়ারেও তো মানুষ রাখে। আশ্চর্য হয়েছে দিনকে দিন, যত দিন যাচ্ছে তত নাটক বাড়ছে। জিনিসপত্র গুছিয়ে রাখে না, কিছু না, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখে। চেয়ারে রাখলেই তো হয়। ঘুমিয়ে ঘুমিয়ে এসব করছে। বাথরুমে যা তো, অসহ্য লাগে আমার মাঝে মাঝে ঘরটাকে এসব করে। মাঝে মাঝে নাটক হয়। এই যা, ওঠ। কি হলো? যা বাথরুমে যা। বাথরুমে যা। কেন? এই কি অসভ্যতা আমার মতো দিয়ে যাচ্ছে। কি দিলাম? ও ভালো লাগে না। এবার থেকে যেখানে যাবো পারফিউম নিয়ে ঘুরে বেড়াতে হবে। কি হলো, মারছিস কেন? পিছন দিয়ে ছাড়ছিস তো, যা না বাথরুমে যা না। পিছন দিয়ে ছাড়লাম? কি ছাড়লাম? এটা ভিজে কেন? পড়ে গেছিলি নাকি? হ্যাঁ। তুই মারলি কেন? ঘুমাতে দিবি তো নাকি? পিছন দিয়ে তুমি তো দিচ্ছিলে জোরে জোরে সাউন্ড। আমি? হ্যাঁ, আমি সাউন্ড দিই না, তুই দিস, বুঝলি? একটা দেবো। অনেকক্ষণ থেকে করছিস তুই অসভ্যতা। আশ্চর্য। বাথরুমে যেতে বলেছি তো বাথরুমেই যা, এখানে শুয়ে থাকবি না বলে দিচ্ছি আমি। ঘুমাতে দে। তুই ঘুমাতে দিবি না? না। এইটা তুই আমার কি করছিস? উঠে যা না। মারছিস কেন? তুই বাথরুমে যা না। কেন? তুই যা, ভালো লাগছে না। অনেকক্ষণ থেকে এসব নাটক পত্র আমি দেখছি, আমার এসব ভালো লাগছে না। যা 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 যা, বাথরুমে যা। বাথরুম থেকে বেরিয়ে আমার সাথে কথা বলবি। যা যা। ভাল লাগে না জানিস, বাথরুমে যাতে ভাল লাগে। কি করছিস এখন? একটা অসভ্যতার সীমা থাকে, তুই আমার সামনে আসিস কেন? তুমি তো বলি বাথরুমে গিয়ে সারাক্ষণ বসে থাকবি। এসব কি অসভ্যতা? তাতে এখান থেকে কি করলি? তুই যাবি? দে বিস্কুট দে। নে নে নে। না তা তুই পায়খানায় যাই, বুঝলি? তোকে আমি তো অনেক গ্যাস হয়ে কি এখন খাতে আসছি? কি করবো এখন? সেটা ভালো আমি বসিয়ে দিচ্ছি। তাই একটু পরে বসাতে পারতিস ভাত। তুই আবার আমার সামনে এসেছিস কেন? কাজ নেই কেন? কি হলো? জল দে না। নিজে নিতে পারিস না। ওই তো এদিকে বসে।
আছে। জলটা খেলাম তো ভাই। এটা কেমন ভাত হয়ে গেল জানিস? আবার এসে তো যা বাথরুমে বাপরে বাপ। বাবার একটা সীমা থাকে। কি হলো? আমার ভালো লাগছে না এগুলো, আমি তো কতবার বলবো। আরে পেটে গ্যাস হয়ে গেছে, জলটা তো ওই জন্য চাইলাম। ওকে তো দাঁড়া আরেকটু দিয়ে দিই। যাবে প্লিজ। কি হলো? দাঁড়া আরেকটু আমাকে দিয়ে দিই। অসহ্য লাগছে। একটা মাত্র কেন আসিস আমার সামনে? ধ্যাৎ। আসবি না আর। সভ্য তোমার একটা সীমা থাকে। ছোট লোক কোথাকার। একটু ভাত দে না। আমার এখন হয়নি, জলটাকে গরম হতে দিবি। আহ আহ এইসব কি অসভ্য, আমার ভালো লাগে না। উফ, বাপরে বাপ, যা গরম। কি করছিস? ফোন ঘাটছিস? সারাদিন ফোনই ঘাট। খাওয়া হলো? পরে খাবো। সকাল থেকে বিরক্ত লেগে যাচ্ছে তোর, আমার ভালো কেন? লাগছে না। তুই যখনই আসিস আমার ভালো লাগছে না। কেন বিরক্ত লাগে কেন? আমার ভালো লাগছে না। তুই আবার কেন এসেছিস? আবার নতুন নাটক শুরু করবি বলে? খাবার কি নাটক শুরু করবি? সকাল থেকে ভালো লাগছে না আমার। ফেললি জলটা। সকাল থেকে ভালো লাগবে না তো, কাজ বাজ পারিস না। একটু জানো মাথাটা নিয়ে আয় না, এটা হচ্ছে তুই জানো কি আবার নেতা নিয়ে আসবো? আমাকে এই সব কিছু উঠে করতে হবে। চল বুঝবো আমি। বল যাচ্ছি। এত তো তারা না আমার ভালো লাগে না। জলটা তো গড়িয়ে গড়িয়ে পড়ছে। দাঁড়া। কি হলো তোর মাথায় হাত কেন? কেন মাথা গরম হয়ে গেছে, মাথাকে কন্ট্রোল করছে। কেন অসভ্যতা, আমার সীমাটা দেখে নে। মাথা গরম হবে কেন? একটা সীমা থাকে, সেই সীমাগুলো শরীর পাক করে যাচ্ছে। আহ কি হলো? সত্যিটা আমি হাসছি। কি হলো? এবার বল, কি হলো? কি বক্তব্যটা কি তোর? কেন তোর কি বক্তব্য? কেন কি হলো? ডাক্তারখানা যাবি চল। ডাক্তারখানায় যাবো? এসব করছিস, ডাক্তারখানা যাবি চল। কি করছি? একটু গ্যাস হয়ে গেছে আমার। তখন মিনিটে কার হয়? ভাই মিনিটে কার হয়? চাপ বাবা। আমার ভালো লাগছে, তোর বুঝিস নাই আরে অসভ্যতা। 2-3 দিন পায়খানা হয়নি। 2-3 দিন 2-3 দিন পায়খানা না যাওয়ায় তো এরকম হবে। তাহলে ডাক্তারখানা চল। 2-3 দিন কেন হয়নি? চল আজকে যাবো, চল বড় চল। কি আরাম। সুগার মাথায় কিন্তু গরম হয়ে যাচ্ছে, এবার আমি বলে দিচ্ছি প্রচন্ড গরম হয়ে যাচ্ছে। শোন এদিকে চল, ডাক্তারখানা যাবি চল। আরে চল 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 চল, ডাক্তারখানা যাবি চল। কেন ডাক্তারখানায় যাবো? তোর কেন এরকম হচ্ছে? ডাক্তারখানা দরকার তো। আরে গ্যাস 2-3 দিন পরই না হলে এরকমই হয়, তাহলে মারতে হবে। আমার কি দোষ এখানে? আমার হচ্ছে না, আমার কি দোষ? আমার ভালো লাগছে না। আমি যদি তোর হয় আমার ভালো লাগছে। গাবো যাচ্ছে হ্যাঁ। বকিস না। এখন যদি তোর হয় তাহলে কি হবে? আমার এসব হবে না তো। এটা পাগলদের হয়, পাগল। শুধু যারা পাগল হয়, পাগলদের হয় তারা। ফিরতে জানিস মেরে কি হলো? পাগলদের এসব হয়। আমার এসব কখনোই হবে না। আমি তো মানুষের পর্যায়ে আরো মারছিস, আমার আরো গ্যাস দেয় না। ভুড়িটা হয়েছে রে হচ্ছে। মাগো, এখন তো তোর সামনে যাওয়াও যাবে না। একটু পটি করে আসছি। আমার অসহ্য লাগছে, আমি চলে যাচ্ছি বাবা। এই যে গাইস বসে আছে, ঠিক আছে। কিরে আমার কেন এসেছিস তুই? জান না প্লিজ, আমার ভালো লাগছে না। কেন? আমাকে একা থাকতে দে। তুই সকাল থেকে আজকে এইসব উল্টো পাল্টা কাজকর্ম করে যাচ্ছিস, বাথরুমেও যাচ্ছিস না, আর সামনে এইসব জানা কেন? কেন কেন করিস না? আমি এটা নিয়ে এসছিস কেন অসভ্যের মতো? হ্যাঁ? আরে প্র্যাঙ্ক করছি। এটা এইসব কি প্র্যাঙ্ক রে? আর একটা মামাকে খেতে পারি। একটা মানুষ এতবার কেউ দিতে পারে? তোর পক্ষে তো সবই সম্ভব, মাঝে মাঝে আমার এইসবই মনে হয়। আরে বাবা এই দেখ, ফোন থেকে করছিলাম ওকে প্র্যাঙ্ক করার জন্য। তোমরা তো জানোই যে এটা আগে দেখিয়ে দিয়েছি, ও জানে না, ও তুইও দেখে নিবি পরে, ঠিক আছে? তো তোমরা তো জানো, আর তোমরা জানাও যে প্র্যাঙ্কটা কেমন লাগলো, ঠিক আছে? আর যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে? আর লাইক কমেন্ট শেয়ার যা যা করার করে দিও। আর তোর কেমন লাগলো বলো। আমার খুব বাজে লেগেছে, খুব বাজে। মানে এরকম আর বাজে কিছু হতে পারে না।
এটাও আবার প্র্যাঙ্ক হয়? তো ভাই এসব কি ভাই? তো গাইস আজকে ওকে পাঁচ দিয়ে মনে রাখবো, বুঝতে পারছি। গাইস তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও। আর আমাদের একটা ব্লগের চ্যানেল আছে, ওই চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা গিয়ে চেক করো। আর ভালো ভালো ব্লগ আসতে চলেছে, আর ওর ওপর তো প্র্যাঙ্ক করবোই আরও। তো চলো আজকের ভিডিওটা এতটাই, তো আজকের মতো টাটা।